শ্যামপুর গ্রামটা খুব বড় নয়, কিন্তু গ্রামের মানুষদের মন ছিল গভীর বিশ্বাসে ভরা। গ্রামের একেবারে শেষ প্রান্তে ছিল বহু পুরনো এক শিব মন্দির। দেয়ালে শ্যাওলা ধরেছে, তবু মহাশিবরাত্রির রাতে সেখানে আলো, ধূপ আর ভক্তির অভাব হতো না। এই গ্রামেই বড় হয়ে উঠেছিল 8 জন বন্ধু। মিতালি, পিউ, ঝুমা, কল্পনা আর রাহুল, সুমন, অরূপ, বিকাশ। ছোটবেলা থেকে একসাথে স্কুলে যাওয়া, নদীতে সাঁতার কাটা, মাঠে বসে গল্প, সব কিছুতেই তারা একসাথে। সময় বদলালেও বন্ধুত্বটা বদলায়নি। শিবরাত্রির আগের সন্ধ্যায় সবাই জড়ো হলো রাহুলদের বাড়ির সামনে। আকাশে তখন তারার ঝিকিমিকি। সুমন বলল, এই বছর আমরা সবাই একসাথে ভোরবেলায় উঠে শিবের মাথায় জল ঢালতে যাব, কেউ বাদ যাবে না। ঝুমা একটু হেসে বলল, ভোরে উঠতে পারলেই হলো। বিকাশ সঙ্গে সঙ্গে বলল, কাল শিবরাত্রি, মিথ্যে বললে শিব কিন্তু দেখছেন। সবাই হেসে উঠল। রাতে প্রত্যেকের বাড়িতেই প্রস্তুতি চলল। কেউ কলসি পরিষ্কার করল, কেউ বেলপাতা তুলল, কেউ ধূপ প্রদীপ গুছিয়ে রাখল। বাড়ির বড়রা বললেন, মনটা পরিষ্কার রাখিস, তাহলেই শিব খুশি হবেন। ভোর হওয়ার আগেই 8 জন বন্ধু নদীর ঘাটে জড়ো হলো। হালকা কুয়াশা, ঠান্ডা বাতাস। নদীর জল বরফের মতো ঠান্ডা, কিন্তু কেউই পিছিয়ে গেল না। মিতালি জল তুলতে তুলতে বলল, এই জল ঢালার সময় মনে হয় সব দুঃখ জলে মিশে যাচ্ছে। অরূপ শান্ত গলায় বলল, হ্যাঁ, আজকে মনটা আলাদা রকম লাগছে। কলসি ভর্তি করে তারা মন্দিরের পথে হাঁটতে লাগলো। চারিপাশে তখন ওং নমঃ শিবায় ধ্বনি, শঙ্খের আওয়াজ আর ধূপের গন্ধ। পুরনো শিবলিঙ্গটা তখন ফুল আর বেল পাতায় ঢাকা ছিল। এক এক করে সবাই জল ঢাললো। পিউ হাত জোড়ো করে বলল, শিব আমাদের পরিবারগুলোকে ভালো রেখো। রাহুল হাত জোড়ো করে প্রার্থনা করলো, আমাদের যেন সৎ পথে চলার শক্তি দাও। কল্পনা কিছু না বলে চোখ বুজে দাঁড়িয়ে রইল। সুমন ফিসফিস করে বলল, ভুল করলে যেন আবার ঠিক পথে ফেরার সুযোগ দাও। সবশেষে বিকাশ বলল, এই বন্ধুত্বটা যেন কোনোদিন না ভাঙে। জল ঢালার শেষে তারা মন্দিরের উঠোনে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। কেউ কথা বলছিল না, সবার মনে এত শান্তি। ফেরার পথে ঝুমা হেসে বলল, আজ বুঝলাম শিবরাত্রি শুধু জল ঢালার দিন না, নিজেকে একটু ভালো মানুষ বানানোর দিন। মিতালি মাথা নেড়ে বলল, আর একসাথে থাকার মানেটাও আজকে নতুন করে বুঝলাম। সময় এগিয়ে গেল, কেউ শহরে পড়তে গেল, কেউ কাজে ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু প্রতি শিবরাত্রিতে 8 জনই যেখানেই থাকুক, ভোরের সেই নদী, পুরনো মন্দির আর একসাথে জল ঢালার স্মৃতি মনে মনে ফিরে পেত।